আউ আউ আরে কি ঢং দেখো, ট্রাক্টর চলতে চলতে মুখ দিয়ে ফেনা উঠে যাচ্ছে। আরে লোকটার ঢং দেখে আমি বাসি না। যত সব আবুল ড্রাইভার, এদের কাছে আসলে ট্রাক্টর দেয় কারা? মানুষের জন্য কখনো অপেক্ষা করতে নাই রে ভাই, নিজের কাজ নিজেই করে যেতে হয়। দেখেন এই লোকটা গাছ কাটার জন্য ট্রাক্টর বডি নিয়ে আসছে, ট্রাক্টর বডির সামনে রেখে দেখেন একা একা কীভাবে গাছটি কেটে ট্রাক্টর লোড দিল। এভাবে তোমরাও নিজেদের কাজ করতে শেখো।